শ্বাসকষ্ট কারণ হলো সাম সর্ট অফ ইনফেকশন ইন দ্য লাংস, মানে আমাদের শ্বাসযন্ত্রের প্রবলেম, হয়তো কিছু ইনফেকশনের কারণে অথবা কোনো নিউমোনিয়া অলরেডি সেটিং হয়ে গেছে বা আদার রিজন। আমরা প্রথমে লাঙের কথাটাই আসছি। এখন এই শীতের প্রকোপে আমরা দেখছি খুব বেশি রকম ডাস্ট এলার্জি, আদার পলিউশনের কারণে হোক না হোক, আমাদের আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন, লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন খুব বেশি মাত্রায় আসছে হসপিটালে। এবং আমরা পেশেন্টকে এমনও পাচ্ছি যে 4-5 দিন ঘরে বসে আছেন, কোনো রকম ট্রিটমেন্ট করাননি, ভাবছেন নর্মাল সর্দি কাশি হাঁচি, নাক দিয়ে জল ঝরা, এবং যখন এসে পৌঁছাচ্ছেন ইমার্জেন্সিতে তখন অলরেডি অনেকটাই দেরি হয়ে গেছে।